আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে একটি বৃষ্টি স্নাত দিনে আমি সুমি। হোমমেকার সুমি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চললাম কোলাঘাট ইলিশ আনতে। সকাল সকাল বেরিয়েছি, বাড়িতে এসে আবার খিচুড়ি, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা খাবো বলে। তো সেই যাওয়ারই একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে এসেই শুরু হয়ে গেল রান্নার তোড়জোড়। তো ইলিশ খিচুড়িটা হয়ে গেছে আগে, এখন আমি ইলিশ মাছ আর বেগুনটা ভাজবো। তো বাংলাদেশের একটা ভিডিওতে আমি দেখেছিলাম, ওইখানে কোনো একটা জায়গাটা আমার ঠিক খেয়াল নেই, তো সেইখানে এরকম ইলিশ মাছ ভাজা হয়ে যায়, তারপরে বা ইলিশ মাছ ভাজতে ভাজতে ওর তেলে বেগুন দিয়ে ভাজে। তো সেই রকম আমিও আজকে ওই ইলিশ মাছের তেলে বেগুন দিয়ে ভেজে খেয়ে দেখবো কেমন লাগে। তো খেলাম, খাওয়ার পরে খুব টেস্টি লাগলো। আপনারা কে কে ওইরকম ইলিশ মাছের তেলে বেগুন ভেজে খেয়েছেন একটু আমাকে জানাবেন কমেন্ট করে অবশ্যই। তো আমার খুব ভালো লেগেছে। আমি আরেকদিন ইচ্ছে আছে ভাতের সাথে এরকম বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা খাবো, ঠিক যেরকম বাংলাদেশে খাওয়া হয়। মানে এই রেসিপিটা অসাধারণ ছিল। ইলিশ মাছের তেলে যে বেগুন ভাজা এত টেস্টি লাগে খেতে, আজকে না খেলে আমি জানতামই না। এইভাবে আমি বেগুনগুলো আর ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। আমার খিচুড়িটা আগেই হয়ে গেছিল, এখন আমি গরম গরম ইলিশ মাছ আর বেগুনটা ভাজছি, এবার খেতে বসবো বলে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর খিচুড়িটা করেছিলাম পেঁয়াজ আর মুসুরির ডাল দিয়ে। বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি, আহা দারুণ লাগলো খেতে, কি অসাধারণ হয়েছিল আজকের রেসিপি। দুপুরটা একদম জমে গেছিল। তারপরে একটু শুয়ে ছোট্ট একটা ট্রিপ দিতে বেরোলাম আমরা সবাই। বৃষ্টির পর চারিদিকটা কত সুন্দর লাগে, আজকে বেরিয়ে সেটা ফিল করলাম। গাড়িতে যাচ্ছিলাম আর অসাধারণ লাগছিল চারিদিকটা দেখতে। আপনারা কে কে এরকম বৃষ্টির পর ঘুরতে বেরোন একটু জানাবেন প্লিজ কমেন্ট করে, ভালো লাগবে তাহলে। এই আকাশটাকে দেখে কখনো মনে হচ্ছে শরতের আকাশ। দেখুন আবার রামধনু, আজকে সব থেকে বড় পাওয়া হচ্ছে আমাদের এই রামধনু। সেই ছোটবেলায় আমরা রামধনু দেখেছিলাম, আর এতদিন পর আজকে আবার রামধনু দেখলাম। আপনারাও হয়তো দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে এই সুন্দর রামধনুটা শেয়ার করলাম। অসাধারণ লাগছে, অসাধারণ। মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন।